আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা সীমিত বাজেটে ভালো গাড়ি যে কোনো প্রকারের চাষের জন্য উপযোগী পরিবহনও করতে পারবেন, ভালো গাড়ি যারা খুঁজছেন কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আর দেখতেই পাচ্ছেন আজকের গাড়িটি হচ্ছে টাফি কোম্পানির 7250 হর্স পাওয়ারের গাড়ি। আর এই গাড়ি দিয়ে কিন্তু যে কোনো প্রকারের চাষের জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। চাষের যে ফিনিশিং সেটাও অনেক ভালো। মাস্কিউ অরিজিনাল ইতালিয়ান 48 ব্লেডের মাস্কিউ রোটা সহ বিক্রি করা হবে। তো অনেকেই কিন্তু 8055 টাফির 7250 এই গাড়িগুলো কিন্তু অনেক পছন্দ করেন। এটা 50 হর্স পাওয়ারের গাড়ি, যে কোনো প্রকারের পরিবহন যদি করতে চান তাহলেও করতে পারবেন। আর সেই সাথে এই গাড়িতে কিন্তু 14/9/28 যেই চাকার বিট কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা একেবারে 95% রিসোল্ডিং চাকা, তবে একেবারে 95% বলতে গেলে একেবারে ফুল বিট রয়েছে। চাকার যে কন্ডিশন, বনাট মাডগার্ড থেকে শুরু করে সব কিছুর যে কন্ডিশন একেবারেই টিপটপ কন্ডিশন বলবো। আর গাড়িটা হচ্ছে 20-এর মডেল, 2020 সালের মডেল, এবং মালিক পক্ষ ইনফর্ম করেছেন গাড়িটা চলেছে মাত্র 3900 ঘন্টা। গাড়িটা চলার পর মিটার বক্স নষ্ট বা ওয়ারিং নষ্ট হয়েছে। এছাড়া গাড়িটা খুব বেশি একটা চলেনি, সেটা আসলে দেখেই বোঝা যাচ্ছে। তবে গাড়িটার যে ওভারঅল কন্ডিশন ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ। আর সেই সাথে লোকেশনে গিয়ে দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর গাড়িতে যদি কোনো কাজ যদি আপনারা দেখাতে পারেন, অবশ্যই আপনাদেরকে সেই কাজটি ইনস্ট্যান্টলি কিন্তু আপনাদের কাজ করে দেওয়া যাবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। গাড়ির ইঞ্জিনে কোনো হাত পড়েনি, এখনও ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, জাস্ট ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। এছাড়া গাড়ির ইঞ্জিন বলেন, গিয়ারবক্স বলেন, কোথাও কিন্তু হাত পড়েনি, মালিক পক্ষ ইনফর্ম করেছেন। আর একেবারেই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি দেখতে পাচ্ছেন। চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে বনাট মাডগার্ড একেবারেই টিপটপ কন্ডিশন। গাড়িটার লোকেশনে গিয়ে আপনারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর জেলা, রংপুরের আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা যারা রংপুরের আশেপাশে রয়েছেন খুব ইজিলি কিন্তু চাইলে গাড়িটা দেখে আসতে পারেন। 50 হর্স পাওয়ারের গাড়ি, যে কোনো প্রকারের কাজবাজ করতে পারবেন। ইতালিয়ান অরিজিনাল মাস্কিউ রোটা সহ বিক্রি করা হবে, 20-এর মডেল। গাড়িটার ওভারঅল কন্ডিশন একেবারেই ফ্রেশ কন্ডিশন। আরও যদি কোনো প্রশ্ন থাকে মালিক পক্ষের নাম্বারে আপনারা কথাবার্তা বলবেন। আর যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের ট্রাক্টর বিডির মাধ্যমে, আপনাদের ট্রাক্টর রোটার ট্রলি যদি বিক্রি করতে চান, তাহলে অবশ্যই বিজ্ঞাপন রিলেটেড যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা আপনাদের ট্রাক্টর রোটার ট্রলি কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন আমাদের মাধ্যমে, ট্রাক্টর বিডির মাধ্যমে। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 5,90,000 টাকা। আমি আবারও বলছি, ইতালিয়ান অরিজিনাল 48 ব্লেডের মাস্কিউ রোটার সহ 5,90,000 টাকা চাওয়া হচ্ছে। কিছুটা দাম দর করা যেতে পারে, তবে মোটামুটি এটাই ফিক্সড। যাদের বাজেট রয়েছে আপনারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন আমাদের চ্যানেল থেকে আপনাদের কোনো না কোনোভাবে উপকার হয় আমাদের কাজের মাধ্যমে, আমাদের ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর যদি কেউ ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখতে চান ফেসবুক থেকে, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।